আসসালামু আলাইকুম। অল ইন ওয়ান ইলেকট্রিশিয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা ক্রাউন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হয়েছি, আপনাদের দেখাচ্ছি। এটা আমি নতুন পারচেস করেছি, আমরা আনবক্সিং করছি। টুকটাক পার্সোনাল কাজের জন্য খুব সুন্দর একটি মেশিন। এটার সাথে আছে একটা ওয়েল্ডিংয়ের আর্থিং কেবল, আরেকটা আছে ওয়েল্ডিং কেবল। আমরা মেশিনটি দেখাচ্ছি। খুবই সুন্দর একটা আকর্ষণীয় মেশিন। এখানে দুইটা পয়েন্ট আছে, একটা প্লাস একটা মাইনাস। এটা 200 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। অত্যন্ত সুন্দর, ক্যারি করার যোগ্য, পছন্দ যে কারো পছন্দ হবে। চাইলে আপনারাও নিতে পারেন আপনাদের টুকটাক যত ব্যক্তিগত কাজের জন্য, অথবা আপনি কোনো ইলেকট্রিক দোকানে ব্যবহার করার জন্য আপনার প্রয়োজন মতো সব কাজ করতে পারবেন। এটা আমার কাছে 15,000 টাকা নিয়েছে। এখন একটু দাম বেশি, আগে কম ছিল। চাইলে আপনারাও প্রোডাক্টটি পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা ব্যবহারযোগ্য প্রোডাক্ট। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।